নমস্কার, আমি ডালিয়া। আশা করি আপনারা যে যার জায়গায় নিজের মতন করে সুস্থ থাকার চেষ্টায় আছেন। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজ আমি নিয়ে এসেছি সর্দি কাশি নিয়ে কিছু কথা, যেটা এ সময়ে খুবই প্রয়োজন। কাঁচা সর্দি যেটা আমাদের হয়, সেটা আমরা খুব সহজে ঘরোয়া টোটকায় সারিয়ে ফেলতে পারি। নাক দিয়ে জল পড়া, সেই ব্যাপারটা বলছি। ধরুন, এক কোয়া রসুন আপনি বারবার নাকে শুকলেন, অথবা রসুনটা একটা সুতোর মধ্যে গেঁথে নিয়ে গলায় মাদুলির মতন পরে নিলেন, তাহলেও কিন্তু আপনাদের কাঁচা সর্দিটা আটকে যাবে। আবার আরেকটা হয়, একটা কাপড়ের মধ্যে আপনি কিছু কালো জিরে নিয়ে পোটলা করে ওটা বারবার শুকলেন, তাহলেও কিন্তু আপনার কাঁচা সর্দিটা বন্ধ হয়ে যাবে। এবার আসছি সরল কাশি। এই সরল কাশিতে কাশি হয় এবং কাশির সঙ্গে সঙ্গে শ্লেষ্মা ওঠে। এই শ্লেষ্মা কিন্তু রোগ জীবাণু, দেহকে রোগ জীবাণু মুক্ত করে। এটা খুব একটা খারাপ কিছু নয়। ঘুংরি কাশি, এই কাশি খুবই কষ্টদায়ক। কাশতে কাশতে মানুষ একেবারে কুঁকড়ে যায়। অনেক সময় রক্তবাহী নালীগুলি ছিঁড়ে যায়, তাতে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোতে পারে। তো এই কাশির জন্য আমাদের খুব তাড়াতাড়ি প্রিকশন নেওয়া দরকার। আর একটা আছে শুষ্ক কাশি। শুষ্ক কাশিতে আপনার কিছুই ওঠে না, শ্লেষ্মা ওঠে না, শুধু কাশি হয়। এইটা কোনো রোগ নয়, কিন্তু এর আড়ালে অনেক গভীর রোগ লুকায়িত আছে, যেমন যক্ষা, প্লুরিসি, নিউমোনিয়া, এগুলো পরবর্তীকালে হতে পারে। আরেক ধরনের কাশি আছে, যেটা কাশির সঙ্গে সর্দি এবং জ্বর দুটোই হয়। তো জ্বর 103 এরকম উঠে যায়, তাহলে আমাদের একটু সাবধান হতে হবে, কারণ এরপরে নিউমোনিয়া হওয়ার চান্স থাকে। আবার জ্বর যদি 103-এর উপরে উঠে যায়, তাহলে সেটা বঙ্ক নিউমোনিয়া, তো ওতেও পরিণত হতে পারে। তো আমি কাশি সম্বন্ধে এত কিছু বললাম, তার কারণ এরকম তো ছিলই, বরাবরই ছিল। ছোটবেলায় আমরা দেখতাম তখন অনেক বাড়িতে কাড়া তৈরি হতো। এই কাড়াটা হতো মানে একটা পাত্র করে জল ফোটানো হতো, এবং সেই জলের মধ্যে আপনার যষ্টি মধু, কাবাব চিনি, বচ, পিপুল, আদা, এখন আদা শুট বলে, তখন আদা শুট বলতো না, আদা থেতো করে, গোলমরিচ, তারপরে তেজপাতা, তুলসী পাতা আর বাসক পাতা বলে একটা পাতা পাওয়া যেত, সেই পাতাটা প্লাস তাল মিছরি, এগুলো দিয়ে সব ফোটানো হতো। ফুটিয়ে ফুটিয়ে জলটা অনেক কমে আসতো। ধরুন 2 কাপ জলটা প্রায় 1 কাপ হয়ে এলো। সেই সময় ওটাকে ছেঁকে তার মধ্যে মধু দিয়ে খাওয়ানো হতো। আমরা সবাই খেয়েছি, পাড়াতে দেখতাম সবাই এইটাই করতো। হ্যাঁ, তাতে কিন্তু এই সর্দি কাশি এগুলি সব কমে যেত। তো এখন আয়ুর্বেদিক সমস্ত যে পোস্টগুলো পাচ্ছি, তাতে দেখছি এই করোনা ভাইরাসের জন্য মোকাবেলার জন্য ওরা যেটা বলছে, যে একটা পাত্রে লেবু, তারপরে হলুদ, জিরে, রসুন, আদা, তুলসী পাতা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, এগুলি সব দিয়ে ফুটিয়ে এটা ভেপারও নিতে বলছে, আবার এই জলটা খেতেও বলছে। তো আমি বলছি, ওই যে সিমিলারিটি আছে, যে কাড়াটা হতো আর এখন যেটা আছে সিমিলারিটি আছে, কিছু কিছু উপাদান একটু ট্রান্সফার হয়েছে। কিন্তু তখন গরম জলে লেবু দিয়ে খাওয়ারও একটা চল ছিল, তাতেও কিন্তু বুকে চাপ বেঁধে যেত, যে কাশিটা সেটা কিন্তু কমতো। আর একটা ছিল তুলসী পাতা, 8 কাপ পরিমাণ তুলসী পাতার রস, তার মধ্যে মধু দিয়ে খাওয়া হতো, তাতেও কিন্তু কাশি, কফ এগুলি সব কমে যেত। তো আমি বলছি বন্ধু, আমরা তখন খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই সময়টা আমরা যদি এইগুলো করে পার করে দিতে পারি, এগুলো তো ওষুধ, অ্যাকচুয়ালি ওষুধ তো এইসব জায়গা থেকেই তৈরি হওয়ার কথা। তো এগুলো তো ওষুধই, অরিজিনাল ন্যাচারাল ওষুধ। তো এইগুলো যদি আমরা খাই বাড়িতে, প্রত্যেকে কাশি সর্দি না হলেও যদি খাই, কোনো সাইড এফেক্ট কিন্তু নেই, ভালো থাকতে পারি আমরা। তো এইগুলো খেয়ে এই সময়টা পার করে দিতে পারি।
তাহলে এর থেকে ভালো আর তো কিছু হয় না। সেই জন্য আজকে আমার এই ভিডিওটা করা। নমস্কার বন্ধুরা, আপনারা চেষ্টা করে দেখবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।